অবস্থায় এগুলো খুললি, দুটো রানিং মেশিন চলবে কিছুক্ষণ, হ্যাঁ ঠান্ডা দিবে, হ্যাঁ তারপর এই দুটো খুলবো। হ্যাঁ। হ্যাঁ খুললাম। এটা আগে টাইট দিবি, সরু পাইপটা যেটা হলো তোর। এটা টাইট দিয়ে দিলাম, হ্যাঁ, মানে ঠান্ডা হচ্ছে সে সময়। এটা টাইট দিয়ে দিবি। হ্যাঁ। টাইট দিয়ে হোল্ড করলি, দেখবি প্রেশার গেজ লাগালি এখানে হুম জিরোই চলে আসবে। হুম প্রেশার, এখানে প্রেসার গেজ লাগিয়ে দেবো। হ্যাঁ এখানে প্রেশার গেজ লাগালি হুম একটা পাইপ দিয়ে, হ্যাঁ। প্রেশার যখন জিরোই চলে আসবে এটা টাইট দিয়ে দিবি। আচ্ছা, এটা টাইট দিয়ে দিলাম, তারপর খুলে দিলে আর কোনো অসুবিধা নেই। গ্যাসের মধ্যে চলে গেল, হ্যাঁ খুলে দিলি। ঠিক আছে।